আসতেছে, আমি হালকা একটু গুলি করে দেখিয়ে দিলাম যে আমি এখানে। চান্দু ও হেডশট লেগে গিয়েছে রে ভাই, একটু ইজিলি লেগে গেল। চৌত্রিক দিয়ে আসবা, এদিক দিয়ে আসতেছে নাকি? দাঁড়াও তো চান্দু। ও এটাও ডাউন হয়ে গেছে, এটার গায়ে হেডশট লাগছিল। ও ভাই রে, দুটো হেডশট চান্দু। ধরো ধরো ধরো, এখান থেকে আমি অবাক অংশ আসতে পারি ভাই। এটাকে যদি কোনো রকম আগে মারতে পারতাম। জাকিটাও ডাউন কে যে, তারপরে যদি এদিক দিয়ে আরে ওই পর্যন্ত গেলই না এই চান্দুকে। ও হেডশট লাগছে তো। ও আচ্ছা ডাউন, আমার নেটে কি প্রবলেম দিতেছে পড়ছে, তার এটাকেও কি হেডশট দিতে? আরে চান্দু তুমি ডাউন হওয়ার পরাও ও দ্বিতীয়টাও হেডশটে ডাউন। এই চান্দুকে এইভাবে করো। ও 3 নাম্বারটাও হেডশটে ডাউন। ভাই কি গান রে, চান্দুকে লাভ দিছে। এই তো এন্ড ও চারটাকে হেডশট রে বাবা।